আমার বাড়িটা এখন অনেক দূর, যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছে না। বাড়ির সামনে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, তোমার মায়ের তাতে সুবিধে হয় পুজো দিতে। দোতলার বাঁকে সিঁড়িটা ভেঙেছিল একটু, সামলে চলো, রতনকে বলো ঠিক করে দেবে। ঋতুর রঙে লাগানো পর্দাগুলো বসন্তেরটা তো তোমার ভারী পছন্দ। বড় ফুলদানের ফুলগুলো পাল্টিও কিন্তু মাঝে মাঝে। হলঘরের ঝাড়বাতি যত্ন করো মনে করে। তোমার বাড়িটা এখন অনেক দূর, যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছে না। সেবার কথা হয়েছিল জল ছাদ হবে, আর আমার ফুলের বাগানটা ছাদে নতুন ডিজাইন করে দেবে। অশোকের লালে গাছটা ভরে গিয়েছে নিশ্চয়ই, সেভারে তো পুজোর বার্তা আনে বলে। সেই পূর্ণিমা রাতে সারা রাতে তাই দুজনে ছাদে, রাতের প্রহরীর বাঁশি বাজছিল বারে বারে। তুমি বলতে বাড়িতে নাকি আমার সুবাস ভরে। তোমার বাড়িটা এখন অনেক দূর, যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছে না। সেবার বাতাসে আলুপে কিছুক্ষণ আমায় খুঁজে পাওনি ফিরে, কি সাংঘাতিক তোমার চোখ মুখের অবস্থা। আর শিলংয়ে গিয়ে পা ভাঙলো আমার, তুমি পুরো সময়টা দিলে আমায় উজাড় করে। বর্ষার রাতে বিদ্যুতের আলো আমি খুব ভয় পেতাম, আর তুমি বলতে আরে ও তো আকাশের হাসি। বৃষ্টিতে কিছুতেই অফিস যেতে চাইতে না তুমি, অফিস টুর থেকে ফিরে ছাড়বে না তুমি আমায় মোটে। তোমার বাড়িটা এখন অনেক দূর, যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছে না। তোমার তখন বার বার বিদেশ পারি, কাজ ব্যস্ততা মেজাজটাও ঠিক থাকছে না। সেবার তো বেশ কয়েক সপ্তাহ, ফিরে এসে রইলে দূরে বাসন্তী পর্দা, অশোক ফুল, পূর্ণিমার বাগান, অঝোর বৃষ্টি আর আমার গন্ধ, সব থেকে মনের ঘর ভেঙেছি, গড়েছি বারবার প্রশ্নের পাহাড় তুলে উত্তর পেয়েছি সমান্তরাল। এখনো ঝমঝম বৃষ্টিতে মনের করে স্পর্শ, বাসন্তী রঙের ক্যানভাসে সব স্মৃতি, বিদ্যুতের আলো যেন আমায় দেখে বিদ্রুপ আসে। বাড়িটা এখন অনেক দূর, যাবো যাবো করে আর বোধহয়